যে কাজ করতে পারবে, নিজে খাটতে পারবে, সে ছাগল পালন করতে পারবে, গোটারি ফার্ম করতে পারবে। আর যে নিজে করতে পারবে না তার জন্য এতটা হাইট করা হলো কেন? এতটা দেখতে পাচ্ছি প্রায়, কারণ যেহেতু আমার এখানে পুরোটা ফাঁকা মাঠ। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ছাওয়া পাওয়ার জন্য কিছুটা এই জায়গাটা পরিষ্কার থাকে, এই জায়গাটা এসে রেস্ট। মানে দর্শকের আমি একটা কথা বলি, এই দেখুন নিচটা দেখুন, এটা হচ্ছে ছাগলের ওপরের সেট, এটা হচ্ছে নিচ। হ্যাঁ, এই কয়টা দিন, আড়াই থেকে 3 বছর আপনার ইনভেস্ট করেই যেতে হবে আর ধৈর্য ধরে রাখতে হবে, তারপরে গিয়ে আপনি একটা হয়তো লাভের অঙ্ক দেখতে পারেন। তারপরে হচ্ছে আপনার নিজের ট্যালেন্ট কতটা কি আপনি দিচ্ছেন তার উপরে। ব্যবসা সব কিছুতেই লাভ আছে, করতে পারলে ঠিক মতো খাটতে হবে, নিজের পরিশ্রম করতে হবে। আপনি কি মার্কেটিং এর চিন্তা করেছেন যে কিভাবে বিক্রি করবেন? মার্কেটিং প্রথম অবস্থায় চিন্তা করার কোনো কারণই নেই, তাহলে দেখা যাবে কিছু, তাহলে দেখা যাবে। আর আপনি যদি ভাবেন না আমি নিজে খাটবো না, লোক দিয়ে করাবো, তাহলে গেল। কি কি অসুবিধা হয়েছে যে হ্যাঁ এইটা এমন একটা অসুবিধা হয়েছে যে এই অসুবিধাটা দেখলে আর একটা নতুন খামারি সে সাপোর্ট পাবে, যে সাহায্য পাবে, যে না এইটা করলে করা যাবে না। তো সেই ক্ষেত্রে এরকম কোনো মনে হয়েছে এই 12-14 মাসের ভিতরে? হ্যাঁ, খামতি বলতে আমার যেরকম খামতি ছিল, প্রথমে আমি না জেনে। সুগন্ধা নমস্কার। হ্যাঁ নমস্কার, ভালো আছো? হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? ঠিকঠাক আছি। আচ্ছা আচ্ছা দাদা, আমি তো আগেও শুনেছি বা ভিডিওতে দেখানো হয়েছে যে তোমার হাতে অনেকগুলো খামার তত্ত্বাবধানে রয়েছে আর কি, তো সেরকমই একটা খামারে কিন্তু আজকে দাঁড়িয়ে আছে। একদম। তো এই জায়গাটার নাম মানে অ্যাড্রেসটা কি আছে? এটা গাগনাপুর থানার অন্তর্গত আছে, বাগাডাঙ্গা এরিয়া, নদিয়া ডিস্ট্রিক্ট। আচ্ছা, এখানে মানে ফার্মার এই দাদা নাকি? হ্যাঁ, এটা নমস্কার। আচ্ছা দাদা, দাদা আপনার নামটা কি আছে? আমার নাম হচ্ছে সুকান্ত দাস। আচ্ছা, তো দাদা মানে এখানে মানে কিভাবে শুরু হয়, প্রথম স্টার্টিং কেমন হয়, মানে কোন সাল থেকে শুরু হয় সেইগুলো একটু কেমন? আমি শুরু করেছি ধরুন এই 13-14 মাস হয়েছে। 13-14 মাস। প্রথমে আমি কয়টা ব্ল্যাক বেঙ্গল নিয়ে শুরু করেছিলাম, ছোট ছোট বাচ্চা নিয়ে। ঠিক আছে, এরপরে ব্ল্যাক বেঙ্গল থেকে শুরু করে তারপর সুকান্তার সঙ্গে পরিচয় হয়, তারপরে ক্রসের উপরে আসলাম একটু। আচ্ছা, তো যখন শুরু হয় ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু হয়? হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করেছিলাম, তখন সুকান্তার সঙ্গে কোনো পরিচয় ছিল না আমার। তারপরে এদিক ওদিক ঘোরার পরে সুকান্তার সঙ্গে পরিচয় হয়, তারপর ক্রসের দিকে যাওয়ার ইচ্ছে ছিল আগে থেকে, তারপর যাওয়া হয় ক্রসে। তা সুকান্তার হাত ধরে ক্রস বিট এসছে। হ্যাঁ, তো ক্রস বিট এসে আর ব্ল্যাক বেঙ্গলে দুটোর মধ্যে কেমন পার্থক্য বুঝছেন? ক্রসবিট আর ব্ল্যাক বেঙ্গলের মধ্যে ব্ল্যাক বেঙ্গল ক্রসবিট দুটোই আপনি দুটো করেছেন। হ্যাঁ, তো সেই জায়গায় এবার সেই জায়গায় ক্রসবিট এসে কেমন রেজাল্ট বুঝছেন যে ক্রসবিটটা ভালো? ক্রসবিটটা হচ্ছে একটু গ্রোথ ভালো, আর ব্ল্যাক বেঙ্গল আমাদের গ্রোথ কম, সেই হিসেবে এবার ক্রসবিট একটু টাইম লাগবে, আর ব্ল্যাক বেঙ্গল আপনার 6 মাস, এই 6 মাস বলছি, 1 বছরের মধ্যে রেডি হয়। কিন্তু ক্রসবিটটা একটু রেটটা বেশি পাওয়া যায়, কারণ আপনি 1 বছর 15 মাস করলে আপনি রেটটা একটু বেশি পাবেন, ব্ল্যাক বেঙ্গলটা একটু কম পাবেন, এইটাই। আচ্ছা, মোটামুটি এখানে তো সবই বাচ্চা কাচ্চা মোটামুটি যাবি এখানেই হয়েছে আর কি? হ্যাঁ, আমার এখানে যে কটা বাচ্চা আছে এখানে হয়েছে এখানে। আচ্ছা, সুকেন্দা মোটামুটি এই ফার্মে কেমন মানে দেখভাল করছে কেমন? কোনো সমস্যায় পড়লে ওনাকে ফোন করলে উনি আসে, বা ফোনে ট্রিটমেন্ট বলে দেয় কিছু। আচ্ছা, এই 14 মাসে ধরো নিজে কিছু ট্রিটমেন্ট জানি। এই 14 মাসে কোনো রোগ ব্যাধি হয়েছে, বড় ধরনের কোনো রোগ ব্যাধি হয়েছে? হ্যাঁ, হয়েছে একটা। সেটা কি সুকেন্দা কোনো দেখভাল করেছে? হ্যাঁ, সুকেন্দা দেখভাল করেছে, এসছে, টাইম দিয়েছে, নিজে করেছি। সুকেন্দা কি হয়েছিল ফার্মে, কি হয়েছিল? মাঝে ওর ওই বারবারি আনা হয়েছিল, আমি যখন বারবারি নিয়েছি ওর সাথে ওর নিয়েছে কিছু। আচ্ছা, তো বারবারিগুলো যেহেতু বাইরে থেকে এসেছিল, তো প্রথম দিকে কোনো এফেক্ট দেখা যায়নি। বারবারিগুলো ঢোকানোর পরে বেশ কিছুদিন বাদে, আসলে এতটা ইউপি থেকে ডাইরেক্ট আনা হয়েছে, এতটা দূরত্ব, তো স্ট্রেস খাওয়া একটা ব্যাপার থাকে। তো আমার ওখানে তো সেমন একটা প্রবলেম হয়নি, একটা প্রবলেম হয়েছিল, ও ব্যাপারটা প্রথমে বুঝতে পারে। ঠিক আছে, তো সেই কারণে একটু ঠান্ডা তারপরে একটু প্রবলেম এসেছিল, মানে প্রবলেমগুলি এতটা হাই পর্যায়ে চলে যাওয়ার পরে আমি খবর পাই যে ছাগলগুলো সত্যি সত্যি অনেকটাই নষ্ট হয়ে গেছে, দুর্বল হয়ে গেছিল আর কি। তো ওতে কি কোনো ছাগল মারা গেছিল? না না, ছাগল মারা যায়নি, কিন্তু দুর্বল হয়ে গেছিল। যাই হোক, এখন বর্তমানে ট্রিটমেন্ট করার পরে এখন রিকভার করেছে, এখনো রেজাল্ট মোটামুটি আছে, আবার গ্রোথের দিকে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে এইভাবে আস্তে আস্তে এগোচ্ছে আর কি। না, আর একটা কথা থেকে যায়, ধরো এই বাইরে থেকে নিয়ে আসাতে ওটা কি সবসময় ক্ষেত্রে হতে পারে, নাকি কোনো ক্ষেত্রে হয়ে গেছে আর কি? না না, কোনো ক্ষেত্রে না। ব্যাপারটা হচ্ছে আনার পরে ওয়েদারটা একটু এফেক্ট করেছিল, মানে মানে ঠান্ডা যাওয়ার পরে গরম, তারপরে কি হলো শেষের দিকে, চৈত্র মাসের শেষের দিকে কি হয়েছিল না, একদম রাতের বেলা ঝট করে ঠান্ডা পড়ছে, দুপুরবেলা বিশাল গরম পড়ছে। এরা এইরকম ওয়েদারে মানে এরা ছিল না, তো এক তো স্ট্রেস খেয়ে এসছে, দ্বিতীয়ত ওয়েদার ডিফারেন্স হয়ে গেছে, মাঝে আবার হয়ে গেল বৃষ্টি। এই যে জিনিসগুলি একসঙ্গে ওয়েদার শুট করতে পারে না, এটা এমনি এইরকম সিজনে যদি আনা হয়, পুরো গরম না হয় পুরো ঠান্ডা, এরকম ওয়েদারে কোনো প্রবলেম হবে না। এটা আমার ব্যক্তিগত ইসে, যে তাতে হয়তো সমস্যা কম হবে।
আচ্ছা আচ্ছা, কারণ হচ্ছে আমরা তো দেখেছি যে বাইরের রাস্তা থেকে আমাদের প্রচুর প্রচুর ছাগল না রয়েছে। ওইটা কোনো ফ্যাক্টর না। আচ্ছা, আসে আচ্ছা। যাই হোক, ওয়েদার মানে এমন একটা পজিশনে চলে এসেছিল, সেই সময় ওয়েদারটা ঝট করে খারাপ হয়ে গেছে। সেই কারণে এবার সেটা ওরা এমনিতেই স্ট্রেস খেয়ে আছে, দুর্বল হয়ে আছে, তার মধ্যে আবার ওয়েদার এফেক্ট করে গেছে, তাতে কি একটা সমস্যা দাঁড়িয়ে গেছে। আচ্ছা, আর কোনো এমনি কোনো ভাইরাল ডিজিজ বা এমনি অন্য কিছু হয়নি, অন্য কিছু না। তো মোটামুটি জাস্ট খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল, জ্বর ঠান্ডা এরকম একটা কন্ডিশন হয়ে গেছিল। আচ্ছা, তো যাই হোক, এখন রিকভার হয়েছে অনেকটাই। কোনো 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 মানে বাচ্চা কাচ্চা কোনো অসুবিধা হয়েছিল, মানে বাচ্চা কাচ্চা মারা গেছিল? মারা যায়নি, তবে ওর কিছু বাচ্চার ওই ইসেতে হয়তো মানে ব্যাকটেরিয়াল কারণে ওর বাচ্চাগুলো কিছু এফেক্টেড হয়ে গেছে। বাচ্চাগুলো দেখতে পারবে এখন, মানে রিকভার হয়নি, মানে এগুলো ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, মানে অনেকটা দুর্বল আর কি। মারা যায়নি কিন্তু এফেক্ট হয়েছে। মানে আগের থেকে অনেকটা অনেকই সুস্থ। মানে ও আমরাও বা ও ভাবতে পারিনি যে এরকম একটা কন্ডিশন আসতে পারে, মানে ফিরে আসবে ছাগলগুলি, এরকম অবস্থা হয়ে গেছে। আচ্ছা, আমি দাদার কাছে যাই একবার। আচ্ছা দাদা, মোটামুটি আপনি তো করছেন মোটামুটি ছাগল পালন, তো ছাগল পালন করে কি বুঝছেন, মানে যে পরিমাণে দেখানো হয় যে হ্যাঁ প্রফিট রয়েছে, সেই পরিমাণে কি লাভের আশা আছে? ব্যবসা সব কিছুতেই লাভ আছে, করতে পারলে ঠিক মতো খাটতে হবে, নিজে পরিশ্রম করতে হবে, তাহলে দেখা যাবে কিছু। তাহলে দেখা যাবে। আর আপনি যদি ভাবেন না আমি নিজে খাটবো না, লোক দিয়ে করাবো, তাহলে গেল। মানে নিজে করতে হবে, নিজে কিছু করতে হবে, নিজেই করতে হবে। আচ্ছা, একটা করি, আপনি তো একটা নতুন খামারি একদম, তো নতুন খামারি হিসাবে একটা নতুন খামারে কি বার্তা দিচ্ছেন, মানে আপনার কি কি অসুবিধা হয়েছে, যে হ্যাঁ এইটা এমন একটা অসুবিধা হয়েছে যে এই অসুবিধাটা দেখলে আর একটা নতুন খামারি সে সাপোর্ট পাবে, যে সাহায্য পাবে, যে না এইটা করলে করা যাবে না। তো সেই ক্ষেত্রে এরকম কোনো মনে হয়েছে এই 12-14 মাসের ভিতরে যে কোনো একটা সময় মনে হয়েছে যে এই জায়গায় একটা খামতি রয়েছে? হ্যাঁ, খামতি বলতে আমার যেরকম খামতি ছিল, প্রথমে আমি না জেনে ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করেছি। ট্রেনিং কোনো কিছু বেসিক একটা নলেজ নেওয়া ছিল না। এইটার পরিপ্রেক্ষিতে মানে আসে যে ট্রেনিংটা নেওয়া মাস্ট, বেসিক একটা নলেজ প্রয়োজন আছে। এরপর আপনি ডাক্তার পাবেন, সবকিছু পাবেন, কিন্তু বেসিক নলেজটা আপনার প্রয়োজন আছে। আচ্ছা, তারপর আর কিছু? তারপরে আপনি একটা ছোটখাটো ট্রেনিং করলেন বা কারোর সঙ্গে যোগাযোগ করে একটা বেসিক নলেজ লাগবেই আপনার। আচ্ছা, তারপরে আপনি আস্তে আস্তে শুরু করুন, তারপর নিজে করতে করতে অভিজ্ঞতা আসবে। আর কোনো মানে অসুবিধা হয়েছিল যে খাওয়া দাওয়া, কোনো ঘাস পাস বা কোনো কিছু, আর কোনো হচ্ছে ছাগলের মানে ধরো অসুখ বিসুখের দিক থেকে, মানে কোনো দিক থেকে আর কোনো খামতি হয়েছিল? না, সেরকম খামতি নেই, কিন্তু নিজের মানে বেসিক নলেজটা খুবই প্রয়োজন। আচ্ছা, আর একটা কথা বলি, আমি দেখছিলাম যে আপনার তো ঘর মোটামুটি বেশ ভালো সুন্দর করে করেছেন আর কি। তো ঘর করতে এই পর্যন্ত কত টাকা মতো ইনভেস্ট লেগেছে আর কি? কারণ ঘরটা করতে আমার অ্যাকচুয়ালি অনেক টাকাই পড়ে গেছে। আমার 1,35,000 টাকা ঘর তৈরি করতে। আপনার ঘরটা সেটা দেখছিলাম বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবে, বেশ একটা ভালো মানে কমার্শিয়ালের মতো ঘর করেছে। এবার অনেকের অনেক ধরনের চিন্তাধারা থাকে। আমি ভাবি নিজের যদি কাজ করে সুবিধা না পাই, তাহলে আমার সেই কাজের প্রতি ইন্টারেস্ট থাকবে না। এবার আমি ঘরটা মজবুত করার কারণ হচ্ছে আমার কাজের সুবিধার জন্য, আমার কাজটা করতে সুবিধা হবে, সেই জন্য আমার ঘরটা হাইট করেছি, মজবুত করেছি। আর যদি আমি একটা ঝুপড়ির মতন করে দিতাম, একটা 10টা-20টা ছাগল এনে ঢুকে দিতাম, কাজ করে জুত পেতাম না, আমার কাছে ভালো লাগতো না, তখন 2 দিন পরে আমার এমনি ছেড়ে দিয়ে পালাতে হতো। আচ্ছা, 12-14 মাস আপনার ফার্মটা চলছে, ঘর করা আর মানে বিট সিলেকশন, মানে যা ছাগল রয়েছে মোটামুটি এই পর্যন্ত কিরকম, মানে লাভে না লসে, মানে কি বৃত্তান্ত, মানে কিরকম মনে হচ্ছে আর কি? এখনো ইনভেস্ট চলছে, এখনো ইনভেস্ট চলছে তো? কারণ আমি যেহেতু প্রথমে বাচ্চা দিয়ে শুরু করেছি ব্ল্যাক বেঙ্গল, সে বড় হয়েছে, সবে বাচ্চা দিয়েছে, বাচ্চার সাইজ তো দেখতে পাচ্ছেন এখানে যে কটা বাচ্চা রয়েছে। আচ্ছা, মানে আপনি একদম টোটালটা পুরো বাচ্চা দিয়ে শুরু করেছিলাম। তারপরে ক্রসবিটটা আনা হয়েছে, বেশি দিন হয়নি, সে ক্রসবিটের বাচ্চা সবে মানে সব বাচ্চা হচ্ছে। আচ্ছা সুকেন্দা, আমি আরেকটা 1.5 মাস হয়েছে বাচ্চা দিল, 1 মাস হয়েছে, 1 মাসও হয়নি এরকম। সুকেন্দার কাছে আমি আরেকটা কথা বলি, দাদা যেরকম শুনতে পাচ্ছেন যে একদম ছোট দিয়ে শুরু করেছে, তো আপনার কি মতামত যে ছোট দিয়ে শুরু করা? আমার মতামত বলতে, যখন ক্রসবিট নাই ও বলছিল মানে ফার্স্ট টাইমের বাচ্চা করে, তখন ওকে মানে বড় ছাগলই দেওয়া হয়েছিল, কিছু প্রেগনেন্ট ছিল, কিছু নন প্রেগনেন্ট ছিল, একবার দুবার যারা বাচ্চা দিয়েছে, যেমন ওই যে ভিতরে আছে ছাগলটা। আচ্ছা, ওই যে কালো ছাগল আছে, আচ্ছা আচ্ছা, ওই ছাগলটা, তারপরে ওপাশে আরো কটা রয়েছে, এগুলো সব মানে একবার করে বাচ্চা দেওয়া ছাগল ছিল। আর ওই ছাগলটা বোধহয় প্রেগনেন্ট ছিল না? হ্যাঁ, ওই ছাগলটা প্রেগনেন্ট ছিল। ওই যে ওটা। আচ্ছা, মানে কতগুলো ছাগল দেওয়া হয়েছিল ফার্মে? প্রথমে কটা নেওয়া হয়েছিল? 9টা বোধহয়। প্রথমে 9টা দেওয়া, প্রথমে 9টা, তারপরে আবার কিছু বারবারই আবার এসেছিল কটা? 6টা, বারবারই 6। আচ্ছা সুকেন্দা, আমি এই 9টা 6টার প্রসঙ্গে আর একটা প্রশ্ন করি। ক্রসবিট 9টার কথা বলছি। একটা নতুন ফার্মার কতগুলো ছাগল নিয়ে শুরু করবে? অনেক ক্ষেত্রে দেখা যায়, অনেক জায়গায় বলে 1-2 হ্যান ত্যান, আমি অনেক কিছু শুনেছি। তো এটা তোমার ব্যক্তিগত মতামত ভাবে কি বলছে যে কটা নিয়ে শুরু করা উচিত? দেখো, এইখানে একটা বিষয় আছে, যেটা হচ্ছে গিয়ে এক
একটা বা দুটো বা 10টা বা 20টা, ফ্যাক্টরটা ম্যাটার করে এরকমভাবে যে সে কি ফার্মিংয়ে যেতে চাইছে, কমার্শিয়াল দিকে যেতে চাইছে, নাকি শখের বসে দুটো পালবে। যদি শখের বসে পারলে একটা দুটো চারটে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। যদি ফার্মিংয়ে যায় তাকে তো টাইম ইনভেস্ট করতে হচ্ছে, সেই টাইমের এগেনস্টে তাকে রিটার্ন দেওয়া পেতে হবে। তো দুটোর পিছনে যে টাইম দেবে বা 10টার পিছনে যে টাইম দেবে, একই টাইমটা তো একই লাগছে। এবার ব্যাপার হচ্ছে কি 10টার নিচে মিনিমাম 10টা, নিচে তার নিচে ফার্মিং বলা যায় না, আর ম্যাক্সিমাম 20টা না নেওয়াই ভালো। এই দুটো আমার ব্যক্তিগত মত। এর একটা বিশেষ কারণ হচ্ছে 10টার নিচে যদি ছাগল আসে, ঠিক আছে, একটা বা দুটো ছাগল, তাতে খাওয়া পর্যাপ্ত পেয়ে যাচ্ছে, রোগ বালাই কিছু আসছে না। সুতরাং তার যদি প্রথমে অনেকে ভাবে যে আমি প্রথমে দুটো নিয়ে স্টার্ট করব, যদি 1 বছর পরে যদি দেখি আমি অনেক হচ্ছে, তখন আমি 20টা নেব। একদম একদম। কিন্তু তার ক্ষেত্রে 1 বছর পরেও সে নতুনই থাকবে, কারণ হচ্ছে সে দুটোতে না রোগ আসবে, কোনো কিছু বুঝতেই পারবে না, বুঝতে পারবে একদম তাই। এবার যখনই কিনা সে বুঝলো যে না কিছু হয়নি, আমার দুটোতে 4টে বাচ্চা দিয়েছে, এবার 6টায় এবার 30টা তুলে নিয়ে এলো বা 20টা তুলে, তখনই সে মানে তখনই এফেক্ট হবে। একদম। আর তখন সে ভেবা জায়গা খাবে, আবার সেই প্রথমে অবস্থায় চলে আসবে। একদম তাই। তো সুতরাং প্রথমে মিডিলে একটা পজিশনে মোটামুটি 10টা 12টা নিয়ে একটা স্টার্ট করলো, সাথে একটা বিডার রাখলো, যে সবকিছু যাতে নিজের আয়ত্তের মধ্যে থাকে, না ওভার হয়ে যায় না একেবারে কম হয়ে যায়, এই হচ্ছে একদম। আমিও দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, এই যে সুকন্দা যে কথাটা বলছে একদম বাস্তব কথা, যে দুটো নিয়ে 3টে নিয়ে শুরু করা মানে একদম পুরো বেকার। সে তার রোগ জ্বালা আসবে না, কোনো খাবারের কোনো মানে সে বুঝতে পারবে না, কারণ সে তার এলাকায় যা ঘাস রয়েছে সেটা খাওয়ালে পর্যাপ্ত হয়ে যাবে। তো সেই কারণে তার কোনো সে কিছু বুঝতে পারবে না। যখনই বুঝতে পারবে 10টা থেকে শুরু হবে, যখন কিনা সে নেক্সট টাইম। সবচেয়ে বড় প্রবলেম ওইখানে না, বড় প্রবলেম হচ্ছে সে কিছু বুঝলো না, এবার ভাবলো না ভালোই, ফট করে 20-30টা নিয়ে এলো, তখন গিয়ে যে প্রবলেমটায় পড়বে সেই প্রবলেমটা হাবুডুবু খাবে। আজকে ও যেরকম পজিশন থেকে স্টার্ট করেছিল, বারবারিগুলো যে আমি তো খালি গাইড দিয়েছি, কাজ তো ওই করেছে। বারবারিগুলো আনার পরে যেই প্রবলেমে এসেছিল, যদিও একেবারে নতুন অবস্থায় থাকতো বা একটা দুটো ওই বাড়ি পোষার মতো পুষতো, তাহলে এই ছাগলগুলো বাঁচাতে পারতো। এটুকু কিন্তু একেবারে বাস্তব ঘটনা, এটা ওর নিজে। আচ্ছা দাদা, যখন রোগ বেলায় তো হলো, তখন মনের অবস্থা কেমন হয়েছিল? মানে পুরো অবস্থা খারাপ, যে ফার্ম টিকবে এরকম কিছু মনে হয়েছিল? মনে হচ্ছিল টেকাতে হবে তাই। আচ্ছা আচ্ছা, একটু ফার্মের দিকে একটু যাই, একটু ঘরটা একটু দেখি দাদা, চলুন ঘরটা দেখি। এপাতে ঢোকা যাবে নাকি? না না, বিড়ালের ঘর আলাদা। চলো ফার্মের দিকে যাই। ও আচ্ছা, এই মানে উঁচু মতো করা হয়েছে নাকি? আচ্ছা, মানে আচ্ছা এতটা হাইট করা হলো কেন? এতটা মানে দেখতে পাচ্ছি প্রায়, কারণ যেহেতু আমার এখানে পুরোটা ফাঁকা মাঠ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ছাওয়া পাওয়ার জন্য কিছুটা এই জায়গাটা পরিষ্কার থাকে, এই জায়গাটা এসে রেস্ট নিই। মানে দর্শকের আমি একটা কথা বলি, এই দেখুন নিচটা দেখুন, এটা হচ্ছে ছাগলের ওপরের সেট, এটা হচ্ছে নিচ, হ্যাঁ 5.5 ফুট। হ্যাঁ, আমি তো বামদিকে প্রায় মানে কোনো অসুবিধা হচ্ছে না, আর পুরো নিচে দেখুন পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কোনো ব্যাপার নেই আর কি, মানে গ্যাস গন্ধ নেই, তাই তো? না, একটা ফার্মিং করতে গেলে দাদা গ্যাস গন্ধটা কিন্তু মেন, তাই না? আচ্ছা, মানে এবারে আপনার এটা মাঠ আছে মানে এখানে? আচ্ছা, মানে এখানেই মানে সারাদিন থাকি আর কি। আচ্ছা আচ্ছা, বা এটা খাবারের পাত্র আপনি নিজে হাতে করেছেন নাকি? আচ্ছা, বাহ। হ্যাঁ, বেশি ট্রে বানাতে গেলে প্রচুর টাকা খরচা। এই আমার 500 টাকা খরচা হয়েছে দুটো ট্রে তৈরি হয়ে। একদম একদম, চলুন ওপর দিকে একটু যাই, চলুন। আচ্ছা, এই মানে গ্যাপ ট্যাপ যেরকম হয় একটা গোট ফার্মিং আর কি, সেরকম ভাবেই করা হয়েছে, তাই তো? আচ্ছা, এইটা এটা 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 তাহলে কোন সেট? এটা বাচ্চার চেম্বার। আচ্ছা, মানে আর ওই দিকটা বিডার, আর এটা আর একটা সেকশন করেছেন ওটা? ওইটা হচ্ছে বড় ছাগলগুলো থাকে, এখানে ব্ল্যাক বেঙ্গল গুলো থাকে। আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা পুরো সেভার ভাবে করেছেন, তাই তো? এখানে ক্রস ব্রিড গুলো থাকে, বড় ব্রিড, আর ওইখানটা ছোট ব্রিড। আচ্ছা, এই যে আপনি এই হাইটটা কতটা দিয়েছেন? এই হাইটটা আছে আমার 6 ফুট, 6 ফুট 6.5 ফুট এই হাইটটা রয়েছে। কারণ আমি দেখছিলাম ধরো এত গরমে এখানে কিন্তু অতটা গরম নেই। আচ্ছা আচ্ছা, মানে গরম নেই একটা কারণ খোলা, তার উপরে আরো রয়েছে। আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখছিলাম যে আপনি এই দিকটায় ধরো ঘিরে রেখেছে, মানে এইটার কি কারণ? এই যে এটার কারণ হচ্ছে ছাগল সবসময় গা ঘেঁষে। এই টিনটা হচ্ছে যেহেতু বেড়ার টিন, এটা পাতলা, মানে তোমার নষ্ট হয়ে যায়। আচ্ছা, এর জন্য ওই পেরেকগুলো খুলে না না, ওটা তো আলাদা বিষয়, সেটা আলাদা বিষয়, কিন্তু এই যে মানে খোলা কেন, মানে ঢাকা কেন? আপনি তো খোলা ফেলা করতে পারেন, মানে ওই সাইডে যেমন জাল দেওয়া রয়েছে। ও সেইটা, হ্যাঁ, এইটা করার কারণ হচ্ছে এখানে হাওয়া প্রচুর।
ফাঁকা মাঠে। আচ্ছা আচ্ছা। ঠিক আছে, কারণ চারপাশে খোলা রাখতে পারলে ভালো হয়, কিন্তু এইখানে কোনো গাছপালা নেই, পুরোটাই খোলামেলা এরিয়া। আর হাওয়াতে একটু সমস্যা হয় রাত্রের দিকে, কারণ দিনের বেলা প্রচণ্ড গরম পড়ে, রাত্রের বেলা আবার তোমার ঠান্ডা হয়ে যায়। ওর জন্য এর জন্য আমি এক সাইড ঘিরে রেখেছি। কারণ যেহেতু নিচের থেকে হাওয়াটা উঠছে, সাইড থেকে হাওয়াটা একটা ঢুকছে, তাহলে কম হচ্ছে একটু। দাদা আমি তো মোটামুটি অনেকক্ষণ কথা বললাম, আপনার সব কিছু জানতে পারলাম। মোটামুটি নতুনদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন, যে একটা গোট ফার্মিংয়ে করাটা কি দরকার, নাকি মার্কেটিং কিভাবে করবে, মানে এই দিকটা আপনি কি মার্কেটিংয়ের চিন্তা করেছেন যে কিভাবে বিক্রি করবেন? মার্কেটিং প্রথম অবস্থায় চিন্তা করার কোনো কারণই নেই। আচ্ছা। কারণ লোকাল মার্কেট যেরকম প্রচুর ছাগল খাসি চলে, মানে বিক্রি করার কোনো টেনশনই নেই। টেনশন নেই, আপনার ছাগল রেডি না হওয়ার আগে কাস্টমার এসে ডাকবে যে মাল লাগবে। একদম একদম একদম। এটাই। আচ্ছা, যখনই জানতে পারবে আপনার একটা গোট ফার্ম রয়েছে, তখনই আপনার বাড়িতে আসবে, কারণ আপনার পাড়া এরিয়ায় অনেক কাস্টমার থাকে কাটিং এর জন্য। আচ্ছা আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে কি বলছে, মানে ছাগল পালন করলে মানে করা উচিত, না ছাগল পালন করলে যে মানে লাভ হবে, এরকম কিছু উদ্দেশ্য? যে কাজ করতে পারবে, নিজে খাটতে পারবে, সে ছাগল পালন করতে পারবে, গোটারি ফার্ম করতে পারবে। আর যে নিজে করতে পারবে না, তার জন্য দরকার। মানে আরেকটা বলি যে ধৈর্যটা কিন্তু একটা মেন। ধৈর্য, প্রচুর পরিমাণে ধৈর্য। একটা গোট ফার্ম দাঁড়া করাতে গেলে, ব্রিডিং ফার্ম দাঁড়া করাতে গেলে মিনিমাম 2.5 থেকে 3 বছর টাইম লাগবে। কারণ আমি এখন 13-14 মাস আমার হচ্ছে, এই আর টার্গেটে করে দেখলাম, যে হিসাব করে দেখলাম 2.5 থেকে 3 বছর টাইম লাগবেই। এই কয়টা দিন 2.5 থেকে 3 বছর আপনার ইনভেস্ট করেই যেতে হবে, আর ধৈর্য ধরে রাখতে হবে। তারপরে গিয়ে আপনি একটা হয়তো লাভের অঙ্ক দেখতে পারবেন। তারপরে হচ্ছে আপনার নিজের ট্যালেন্ট কতটা কি আপনি দিচ্ছেন তার উপরে। অবশ্যই অবশ্যই। ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা প্রতিবেদন আমাদের সামনে তুলে ধরার জন্য। ধন্যবাদ, আপনি ভালো থাকবেন দাদা। থ্যাংক ইউ।